ঋতুর পরিবর্তনের কারণে কখনো আমরা গরম অনুভূত করি, কখনো বা ঠান্ডা অনুভব করি। এখন এই যে ঋতুর পরিবর্তন ঘটছে, গরমকাল থেকে আমরা শীতকালের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। এই মধ্যবর্তীকালে দেখা যায় যে আমাদের অনেকেরই দেখা যায় কফ, বুকে কফ জমতে থাকে কিংবা সর্দি হয়, আবার অনেকের কাশিও হতে থাকে, অনেকের আবার শুকনো কাশিও হয়। শরীরে এই যে রোগের প্রকোপ ঘটে, এই রোগের প্রকোপ থেকে আমরা যাতে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব, এবং তার থেকে কি করে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, এএসবি যোগাটিক চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন, আর যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। সবার প্রথম আপনাকে সকালে উঠে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনি দেখবেন যখন সকাল ঘুম থেকে উঠছেন আপনার নাকের ডান দিক হোক কিংবা বাম দিক হোক, যে কোনো দিক একটি বন্ধ হয়ে যায়, আবার কারো কারো দুটো দিকও বন্ধ হয়ে যায়। তো যাদের দেখা যাচ্ছে যে নাকের ডান দিক কিংবা বাম দিক যেই দিকই বন্ধ হোক না কেন, আপনার যদি নাকের বাম দিক বন্ধ হয়ে থাকে, নাকের বাম দিক হচ্ছে আমার ক্ষেত্রে এই দিকটা, তো নাকের এই ডান দিক আর বাম দিক নিয়ে আপনাদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়। আমি বারবার বলছি, আমার নাকের ডান দিক হচ্ছে এটা, বাম দিক হচ্ছে এটা। বাম দিক যদি কারোর বন্ধ হয় তাহলে তাকে কি করতে হবে, যখন ঘুম থেকে উঠছেন আর একবার ডান পাশে একটু পাশ হয়ে এইভাবে কিছুক্ষণ শুয়ে পড়ুন, দেখবেন নাকের বাম ছিদ্রটা খুলে গেছে। আবার যদি আপনার নাকের ডান ছিদ্র বন্ধ থাকে তাহলে বাম দিকে পাশ হয়ে এইভাবে শুয়ে পড়ুন, দেখবেন কিছুক্ষণ পরে নাকের ডান ছিদ্র আপনার খুলে গেছে। তো এইবারে ঘুম থেকে উঠলেন, আপনার নাকে আপনার সর্দি আছে, আপনার কফ আছে, আপনার ঠান্ডা লেগে গেছে, আপনি কথা ঠিকমতো বলতে পারছেন না। এবার আপনার নাকটা জাস্ট খুললো, এটা একটা প্রক্রিয়া। সেকেন্ড যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে জল গরম করতে হবে। যখন গরম হয়ে যাওয়ার পরে ওই গরম জলের উপরে ভাপটা উঠবে, সেই ভাপটা আপনাকে নিতে হবে। সেটা কিভাবে নেবেন, জল গরম করার পরে গ্যাস থেকে আপনি নিয়ে নিলেন, একটা গামলায় করে নিয়ে নেবেন। গামলা থেকে ভাপটা উঠছে, আপনাকে কি করতে হবে, একটা তোয়ালে বা গামছা পুরো মাথার উপর দিয়ে এভাবে করে শ্বাসটা নিতে হবে। সেই যে ভাপটা উঠছে এইভাবে করে আপনাকে শ্বাসটা নিতে হবে, ওই গরম জলের ভাবটাকে আপনাকে ভেতরে নিতে হবে। দেখবেন আপনার যে নাকটা বন্ধ হয়েছিল তাদের ক্ষেত্রে পুরো ক্লিয়ার হয়ে যাবে। মানে এটা গেল দ্বিতীয় শর্ত। এরপর আপনাকে যেটা করতে হবে, হলুদের গুঁড়ো আলাদা পাত্রে আবার একটু গরম জল করবেন 1 গ্লাস মতো। এবার সেটাকে তাতে কি করবেন, ছোট চামচে 1 চামচের থেকে একটু কম তাতে দিয়ে দিলেন। এবার ওইটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওটাকে ফোটাবেন, ফোটানোর পরে ওটাকে ছেঁকে নিয়ে ওই উষ্ণ যখন গরম থাকবে জলটা সেবন করবেন। এইবার করার পরে আপনাকে কি করতে হবে, একটা প্রাণায়াম করতে হবে। প্রাণায়ামটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। এবার এই যে কপালভাতি প্রাণায়াম, এর আগেও আমি ভিডিওটিতে দেখিয়েছি, বিস্তারিতভাবে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে কপালভাতি প্রাণায়াম করতে হবে। আজকে আমি কপালভাতি প্রাণায়ামটাকে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই সমস্যার সম্মুখীন হলে এই কপালভাতি প্রাণায়াম করবেন। তো প্রথমে আপনি এইভাবে সুখাসনেও বসতে পারেন কিংবা পদ্মাসনেও বসতে পারেন, মেরুদণ্ডটাকে সোজা রাখবেন। এবারে কি হয়, অনেকে কপালভাতি প্রাণায়ামটাকে কি করে, এইভাবে নয়, আপনি যে শ্বাসটা নিচ্ছেন সেটা কিন্তু বোঝা যাবে না, আপনি শ্বাসটা যে ছাড়ছেন সেটা কিন্তু বোঝা যাবে। দেখুন আমি কিভাবে করছি। যখন আপনি করবেন সোজা হয়ে এভাবে বসবেন, এবারে হাতটাকে এভাবে চিন মুদ্রায় করে দুই পায়ের
হাঁটুর উপরে রাখুন। এবার চোখ খোলা রাখতে পারেন, চোখ বন্ধ করতে পারেন। এবারে কি করবেন, এইভাবে আপনাকে ফার্স্ট, যদি আপনি প্রথম অভ্যাসকারী হন তাহলে বেশিক্ষণ করতে পারবেন না, তাও মোটামুটি 50 বার আপনাকে করতে হবে। এইবারে 50 বার করতে করতে আপনাকে প্রতিদিন এইভাবে অভ্যাস করতে হবে। করতে করতে আপনি হাইয়েস্ট 300 বার আপনি করতে পারেন, তারপরে আর না করলেও হবে। এইবার এই যে 300 বার করবেন, এইভাবে যখন করছেন, যখন শেষ মানে লাস্ট যে শ্বাসটা আপনি ছাড়ছেন, পুরো শ্বাসটা বাইরে বের করে দিলেন। এবারে কি করবেন, পুরো শ্বাস আপনার পেট ভর্তি করে আপনার পুরো শরীরে যতটা শ্বাস নেওয়া যায় এইভাবে পুরো শ্বাস নেবেন, আবার পুরো শ্বাসটাকে ছাড়বেন। 3 বার এইভাবে করবেন। এটা গেল একটা স্টেপ, এটা কপালভাতি প্রাণায়ামের একটা স্টেপ। এবার এটা করার পরে 300 বার হয়ে গেল। এইবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডান দিক হোক কিংবা বাম দিক হোক, যে কোনো দিকে নাকটাকে আপনাকে বুড়ো আঙুল দিয়ে আপনি বন্ধ করলেন। এবারে আপনি বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে শুধু শ্বাস ছাড়বেন। শ্বাসটা কিন্তু নিচ্ছেন যে সেটা কিন্তু বোঝা যাবে না। তাহলে দেখুন কিভাবে করছি। এইভাবে আপনাকে 50 বার করতে হবে। আবার একই রকম ভাবে নাকের ডান দিক দিয়েও করতে হবে। তো দেখুন কিভাবে করছি। এরকম ভাবে 50 বার নাকের ডান দিক দিয়েও নিতে হবে। এইবার তাহলে ফার্স্টে আপনি দুটো নাক দিয়ে শ্বাস ত্যাগ করছিলেন, সেকেন্ড বার আপনাকে কি করতে হলো, নাকের ডান ছিদ্র বন্ধ করে বাম ছিদ্র দিয়ে শ্বাস ত্যাগ করছেন, আবার নাকের বাম ছিদ্র বন্ধ করে ডান ছিদ্র দিয়ে শ্বাস ত্যাগ করছেন। এইবারে শেষ যে প্রাণায়ামটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে দু নাক দিয়েই শ্বাস ছাড়তে হবে। কিভাবে দেখুন, একবার নাকের বাম নাক দিয়ে, একবার নাকের ডান নাক দিয়ে। সাবধানতার সঙ্গে করবেন, আস্তে আস্তে করুন, পরে অভ্যাস হয়ে যাবে। তো এটা গেল কপালভাতি প্রাণায়ামের পুরো 4টে স্টেপ আপনাকে দেখালাম। এইভাবে আপনাকে প্রতিদিন অভ্যাস করতে হবে। এইবার আপনি দেখবেন এই কপালভাতি প্রাণায়াম যখন আপনি প্রতিদিন অভ্যাস করছেন, আপনার এই যে সর্দি, কাশি এবং বুকে কফ জমে যাওয়া, এটা কিন্তু আপনার সরল হয়ে যাবে। আস্তে আস্তে করে আপনার এই সর্দি কাশি হওয়া থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন, ঠান্ডা লাগবে না। আপনার যদি সর্দিও হয়ে থাকে বা কফ কাশি হয়ে থাকে, আস্তে আস্তে করে আপনার ঠিক হতে থাকবে। আপনি যখনই জল পান করুন না কেন, উষ্ণ গরম জল পান করবেন। কেন, এই উষ্ণ গরম জল পান করলে আপনার এই যে শরীরে ঠান্ডা আর গরমের জন্য যে সর্দি কাশিটা হয়েছে, কফ জমছে, সেটা আস্তে আস্তে ক্লিয়ার হবে এবং বুকে কফ জমে থাকলে সেটা বাইরে বের করে দিতে সাহায্য করবে।
এটা গেল। আর রাত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুধের সঙ্গে দুধ গরম করার পরে তাতেও একটুখানি আপনার হলুদের গুঁড়ো দিয়ে সেটাকে আবার এবার গরম করবেন। গরম করার পরে সেটাকে ছেঁকে নিয়ে আপনি সেটা পান করতে পারেন। এছাড়া আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে মাঝে মধ্যে জলে আদা দিয়ে সেটাকে গরম করে ছেঁকে খেতে পারেন, খুব উপকারী। এইভাবে আপনি যদি প্রতিদিন নিয়মিত করেন তাহলে দেখবেন 1 সপ্তাহের মধ্যে আপনার এই সর্দি কাশি বা কফ জমে থাকলে সেটা কিন্তু আস্তে আস্তে করে বিদায় নেবে। আপনার শরীর সুস্থ সবল এবং কথা বলার যে ভয়েস সেটা নর্মাল হয়ে যাবে। যাদের এই সময় বা যে কোনো সময় এই সর্দি কাশি কিংবা বুকে কফ জমে, আমি যেভাবে বললাম পুরোপুরি থরলি এইভাবে আপনারা অভ্যাস করেন, দেখবেন শরীর থেকে এগুলো দূর হয়ে গেছে, আপনার শরীর সুস্থ সবল হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যোগব্যায়াম কিংবা প্রাণায়াম সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি সেটা ভিডিও বানিয়েও দেখানোর হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা এএসবি যোগা টিপস চ্যানেলের সঙ্গে থাকুন।